আরে ইমন ভাই কি করতেছেন ভাই? আরে ভাই শীতের দিনের কষ্টের দিন শেষ ভাই। ভাই এটা কি গরম পানি? একদম গরম পানি ভাই। ওরে ভাই রে ভাই, শীতের কষ্টের দিন শেষ একদম শেষ। আপনি কি জন্য গিজার কিনবেন ভাই? আচ্ছা এক এক কেতলি পানি গরম করলে আপনি এক বালতি পানি সম্পূর্ণভাবে গোসল করতে হবে, তাও আবার আরো মিশাইতে হবে। তাহলে ভাই এত ঠিক আছে? বড় গিজারের কি দরকার? কোনো দরকার নাই ভাই এখানে কয় লিটার পানি হয়েছে? এখানে মাত্র 2 লিটার করে, হয়তো আমি একটু কম করে দিছি অল্প। 2 লিটার পানিতেই আপনি মনে করেন হলো আপনার এক বালতি পানি একদম সম্পূর্ণ। এই যে দেখেন গরম হয়ে যাবে, একদম গরম হয়ে যাবে। ভাই কয় সেকেন্ডে গরম হবে? মাত্র 10 সেকেন্ডে গরম, গ্যারান্টি সহ। 10 সেকেন্ডে পানি গরম হলো? 10 সেকেন্ডে গরম, এই গ্যারান্টি সহ। এই কেটলিতে? এই কেতলিতে আপনি দেখাতে পারবেন? একদম গ্যারান্টি সহ দেখাই দেব। আপনি বললে আমি এখন দেখাই দেব। আচ্ছা আচ্ছা, এটা কি ঠান্ডা পানি মিশিয়ে দিয়েছেন? ঠান্ডা পানি মিশাইলাম ভাই। দেখেন ভাই দুই কেটলিতে 2 কেতলিতে পানি গরম করলে জি এক বালতি পানি ঠান্ডা মিশালে কি হবে? আপনি এক কেতলিতে আপনি পানি মেশানোর পরে আপনি ইয়ে করতে পারবেন না পুরো। আচ্ছা। যদি আপনি এক কেতলি ফুল বয়েল হয়ে যায়, হ্যাঁ। আপনি এক কেতলিতে এক বালতি পানি সম্পূর্ণভাবে যে গরমটা থাকবে, তাও গায়ে সোয়াইতে আপনার কষ্ট হবে। গোসল করা যাবে? 100% হবে। ওযু করা যাবে ইনশাআল্লাহ। চা গোসল, চা সবকিছুই করতে পারবেন। ডিম সিদ্ধ, চা সবকিছু আমি বললে আমি এখন করে দেখাচ্ছি। একটু দেখান ভাই। অবশ্যই ভাই। ওকে জি দেখেন, মাত্র 10 সেকেন্ডে নাকি ইমন ভাই আজকে আপনার পানি গরম করে দেখাবে। ভাই ডিম রাখছেন কেন? ভাই এই সবই করে দেখাবো। ডিম সিদ্ধ হবে? জি একদম গ্যারান্টি। দেখেন আচ্ছা বিসমিল্লাহির ওকে রহমানির ওকে রহিম। ওকে, এইটার ঠিক মধ্যে আছে? না? জি এটার মধ্যেই করে দেখাবো। ভাই কারেন্ট বিল কি অনেক বেশি আসবে? না, কারেন্ট বিল খুবই সামান্য বিল আসবে। জি আচ্ছা আচ্ছা, এটার মধ্যে পানি দিলেন? পানি দিলাম। ভাই কতটুকু দেওয়া যাবে পানি? পানি হলো 2 লিটার পানি। এটা 2 লিটার? 2 লিটার পানি ক্যাপাসিটির। আচ্ছা এই যে একসাথে ডিম দিলাম। একসাথে আপনারা 2 লিটার পানি গরম করতে পারবেন? জি আচ্ছা, এগুলো তো ভাই সিদ্ধ ডিম দেন নাই? ভাই ভেঙে দেখাবো? একটা ভেঙে দেন। আচ্ছা এই যে ভাই দুইটা ভেঙে ফেলেন কে? না, দেখানোর জন্য। আচ্ছা একটা প্লেটে দেন, আপনি অপচয় করতেছেন কেন? আচ্ছা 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 ওকে দেখেন, এই যে এখানে আছে। কিন্তু এই যে ডিমটা ভাঙলাম। ডিমটা ভাঙলাম। আচ্ছা ওকে, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দেখেন মানে 10 সেকেন্ডে পানি গরম করে দেখাবে ভাই, এবং ওই পানি দিয়ে আপনি গোসলও করতে পারবেন, ওযু করতে পারবেন, মানে যে কোনো কাজ করতে পারবেন। এইরকম কিছু দেখেন ইলেকট্রিক কেটলি নিয়ে ভাই কিন্তু হাজির হয়ে গেছে। ওয়াও, আজকে কি ভাই দাম কি অনেক বেশি থাকবে? শীতের শুরুতে সর্বনিম্ন রেট থাকবে ইনশাআল্লাহ। কম দামে? হ্যাঁ 100%। আর হলো এটাতে সবচেয়ে বড় সুবিধা যেটা পাবেন, আমরা সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি রাখবো। আচ্ছা আর মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনার নিতে পারবেন। অ্যাডভান্স করলে নিতে পারবেন। আচ্ছা ভাই ডিম কি সিদ্ধ হইতেছে? জি অবশ্যই হচ্ছে। একটু ঢাকনাটা লাগাই দেই। আচ্ছা ঢাকনা লাগাই দেন। কতক্ষণ লাগবে এটা হইতে? কত 10 সর্বোচ্চ 30 সেকেন্ড। 30 সেকেন্ডে ডিম সিদ্ধ? একদম গ্যারান্টি। দেখেন ভাই পানিটা একটু গরম করে দেন। জি ওকে, আমরা এখন হচ্ছে 10 সেকেন্ডে নাকি ভাই পানি গরম করব। কেমনে কি আমরা দেখি 10 সেকেন্ডে পানি গরম হয় কি না। দর্শক আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনি কোথায় থাকেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই কিন্তু দেখেন এই যে ওয়াও, এনে কি ভাই এটা তো বড় লাগতেছে। 2 লিটার হবে? কোনটা? এটাকে তো ভাই গরম পানি দিলেন? না, এটা গরম পানি না, এখানে মিশানো পানি ছিল। তারপর একটু ঠান্ডা পানি দেন, তাহলে আমি তো 10 সেকেন্ডেই আচ্ছা দেখাই। আচ্ছা আচ্ছা, আপনি একটু ঠান্ডা পানিটা চেক করে দেখাবেন যে আপনি জি অবশ্যই ঠান্ডা পানি চেক করে দেখাচ্ছি। গরম পানি তো দিতে পারেন? না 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 ভাই, এই আচ্ছা। কাজ করব না ভাই। আচ্ছা আমরা তো দেখাই, একদম ঠান্ডা পানি দিয়ে আপনাদের 10 সেকেন্ডে কিন্তু গরম করে দেখাবে। জি এই যে বালতি ভরা পানি, চাইলে আপনার হাত দিয়ে দেখতে পারেন। এই যে দেখেন। হ্যাঁ। আচ্ছা এখানে পানি দিচ্ছে দেখেন, মানে কিছুই দেখা যাচ্ছে না, আমি দেখাইতে পারতেছি নাকি? জি ওকে আচ্ছা 2 লিটার। জি এখানে দেখেন যে 2 লিটার ঠান্ডা পানি। আপনার হাত ঢোকান দেখি ঠান্ডা নাকি গরম। আচ্ছা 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 ওকে, ঠান্ডা পানি দেখেন একবারে। এটা 10 সেকেন্ডে গরম হইব? জি ইনশাআল্লাহ করে দেখাবো। আচ্ছা ওকে, দিয়ে দিলাম হচ্ছে এখানে। দিলাম। চালু করে দিবেন? এই যে মাত্র করলাম। মাত্র চালু করেছেন। আচ্ছা আমরা ডিমের অবস্থাটা দেখবো আর গরম পানি হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো 10 সেকেন্ডে পানি গরম হয় কিনা। আচ্ছা এখানে যেহেতু শীতের সময় আসলে অনেকে একটু ড্রাই আইটেম খাইতে পছন্দ করে, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই ধরনের। এটাতে কি করবেন? কোনটায়? এটা কি লাইন দিছেন? এই যে মাত্র দিলাম। আচ্ছা আচ্ছা মাত্র দিলেন। ওকে, আপনার 10 সেকেন্ড কাউন্ট করেন দর্শক। 10 সেকেন্ডে পানিটা গরম হয় কিনা আপনারা নিজেরাই বলবেন। আচ্ছা এটা পাশাপাশি এটাই গরম হচ্ছে। আর ডিম সিদ্ধ হচ্ছে কোনটায়? জি বলেই আপনি এই যে ডিম সিদ্ধ হচ্ছে কোনটায়? ডিম সিদ্ধ হচ্ছে এটা। এইটাই। আর পানি গরম হচ্ছে কোনটায়? আর পানি সিদ্ধ হচ্ছে এটা। পানি সিদ্ধ হচ্ছে এটাই। ওয়াও শাও। আচ্ছা দেখি 10 সেকেন্ড আপনারা কাউন্ট করেন। আর পাশাপাশি ভাই আলু রাখছেন কেন? আলুটা রাখছি হলো আলুতে কি হবে?
ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। ফ্রেঞ্চ ফ্রাই? জি, ফ্রেঞ্চ ফ্রাইটা করে দেখাবো। শীতের দিনে তো ভাই মুখরোচক, সবাই পছন্দ করে এটা। ফ্রেঞ্চ ফ্রাই হবে, চিকেন ফ্রাই হবে, তারপরে পিঠা বানানো সহ অন্যান্য অনেকগুলো কাজ এটা দিয়ে করতে পারবেন। যেমন হলো আলু চপ, বেগুনি, পেঁয়াজু, এই ধরনের যা আছে যাবতীয় সবকিছু আপনি করতে পারবেন। আচ্ছা আমরা দেখি ফ্রেঞ্চ ফ্রাইটা দেখি আগে। আমরা আগে মেশিনটা দেখাচ্ছি বা এটা অলরেডি পড়ে গেছে, এই যে স্টপ হয়ে গেছে। হ্যাঁ, আমি চাইলেও এটাকে আমি ধরে রাখতে পারবো না, তার মানে হয়ে গেছে, গরম হয়ে গেছে। হ্যাঁ গরম হয়ে গেছে, ডিমও হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পানিটা গরম দেখবো আগে। আগে পানিটা গরম দেখবেন। এই যে পানিটা গরম দেখেন, এই যে দেখেন মাত্র 10 সেকেন্ডে দেখেন ভাই। ওরে ভাই ওরে বাবা, অনেক হিট হইছে ভাই, অনেক হিট, অনেক হিট ভাই, কঠিন হিট হইছে। আর ডিমটা ফেটে গেছে আমি দেখ। আচ্ছা ভাই একটা ক্যালকুলেশন করি ইমন ভাই। জি, ধরেন 10 সেকেন্ডে পানি গরম হইলো, একবারে পানি গরম করা যাবে 2 লিটার। জি, তাইলে ধরেন 10 সেকেন্ড করে আমরা 60 সেকেন্ডে পানি গরম করা যাবে 6 বার। 6 বারে 2 লিটার করা হলে 12 লিটার। 12 লিটার। এই 12 লিটার পানি যদি একটা 30 লিটার বালতিতে ঢেলে বাকি যদি ঠান্ডা পানি দিয়ে আমরা পূর্ণ করি, তাহলে তো অনায়াসে ভাই গোসল হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই হয়ে যাবে। আর অজুর পানিতে তো ভাই এক বালতির বেশি লাগে না, মানে হ্যাঁ এক কেটলি লাগবে না অজুর পানিতে, এক কেটলি কোনোভাবেই কেউ অজু করে শেষ করতে পারবে না, অপচয় হবে। তাইলে ভাই যে এত বড় গিজার, এত বড় গিজার কোনো দরকার নাই। দরকার আছে শুধু কোনো দরকার নাই না। আচ্ছা আবার দেখা যায় সেই গিজারটা কিন্তু আধা ঘন্টা আগে ছেড়ে রাখতে হয়। হ্যাঁ, আপনি চাইলে সুইচ দিয়ে আপনি কাজ করতে পারবেন না। না না, সাথে সাথে হবে না, না সাথে সাথে কখনোই হবে না। ওয়াও চমৎকার। তার মানে হচ্ছে একটা কেটলি থাকলে কিন্তু শীতের দিনে আপনার গোসল ওজু সব হয়ে যাবে। ভাই এত অল্প সময় তো ডিম হয় না, পানি গরম হইছে না, কি বলেন, ছিলে দেখাবো একটু। আচ্ছা আচ্ছা, একটু আরেকটু সময় লাগবে, ওটা আমরা পানিটা গরম হলে এনাফ। জি, ওইটা আবার দিয়ে দেন। হ্যাঁ ওইটা আবার দিয়ে দেন, আর কিছুক্ষণ হোক, পারফেক্ট হওয়ার পর আমরা দেখাবো। অসুবিধা কি? আচ্ছা ঠিক আছে, আমাদের 30 সেকেন্ড লাগলে তো অসুবিধা নাই। আচ্ছা এর ফ্রেঞ্চ ফ্রাইটা এটা দিয়ে আমি একটু করে দেই। ডিমটা দিয়ে দেন আগে। জি, ডিমটা আগে দিয়ে দেন, হোক আরো। হ্যাঁ আর একটু ডিমটা আগে দিয়ে দেন, হ্যাঁ হোক আগে, আমরা 1 মিনিট পরে দেখাবো। হ্যাঁ এটা আবার স্টার্ট করে দিলাম। জি, আচ্ছা আচ্ছা ওকে, এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাই যাই, আমরা ডিমটা সিদ্ধ হোক। ভাই 10 সেকেন্ডে আপনি বলছিলেন পানি হবে, এটা হয়েছে নাকি দেখি একটু? অবশ্যই হয়ে গেছে ভাই, দেখি। দেখছেন? ও রে ধোয়া উঠতেছে দেখেন, ওরে বাপ রে বাপ, ভালো হিট দেখেন। 2 লিটার পানি 10 সেকেন্ডে গরম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, গিজারের দিন শেষ। ওকে, তাইলে হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই চলে যাই। আমরা দেখবো এখন যে ভাই নাকি ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবে, কোন মেশিন আছে ভাই? জি, আচ্ছা আচ্ছা, ভাজা হবে কোনটা, এটাই? হ্যাঁ এটাতে ভাজা হবে। ওকে ওকে ওকে, তো দেখেন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেখি। এই মেশিন হবে? জি। কই আপনার আলু কই? আরে ভাই আলু কই? এই যে আলু। আপনি কি করতেছেন দেখাবেন না দর্শকদের? ও আচ্ছা সরি ভাই, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই যে আলুটা, হ্যাঁ হ্যাঁ এটা। আর এটা করার সিস্টেমটা হলো এখানে, আচ্ছা চাপ দিতে হবে, এই যে একটু চাপ প্রেসার দিতে হবে। আচ্ছা প্রেসার দিলে এটা হলো কি হইছে নাকি? এটা অবশ্যই হবে না কেন? এই যে দেখেন, এটা হলো কি রে ভাই এত সুন্দর হইছে। জি, এটা আলুটা আসলে ভিজায় রাখতে আমি আসলে শুকনা ড্রাই করে রেখেছি তো, যার জন্য। আর এটা কিন্তু এই বেসটার মধ্যে পড়ে, ঠিক আছে? আলুটা যখন হয়। আচ্ছা আরেকটা করে দেখেন, সুন্দর দেখেন, আরেকটা করে দেখেন, সুন্দর হইছে অনেক। আচ্ছা অনেক সুন্দর হইছে। আমরা আলুটা আরেকটা করে দেখাবো। জি, এইখানে। আচ্ছা এটা দিয়ে জাস্ট চাপ দিতে হবে তো? একটু চাপ দিতে হবে, আমি এখান থেকে একটু দূরে তো, যার জন্য। এই যে ভাইয়ের এখান থেকে কিন্তু চাপ দেওয়ার মতো ইয়া নাই, পরিস্থিতি নাই। আচ্ছা এখান থেকে আপনারা চাপ দিলেই হবে। আর আলুটা একটু কেউ যদি করেন তাহলে একটু ভিজায় রাখলেই হবে। আচ্ছা আচ্ছা দেখি, ঠিক আছে। আচ্ছা এখন দেখবো কেমনে ম্যাজিক। ওই দেখেন, ওরে ভাই একটু হাতে দেন তো, দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু ইমন ভাই পারফেক্ট। দেখেন ওরে সুন্দর হয়েছে তো। এইটা জাস্ট খালি ভাই এটা কোথায় দিবেন, ভাজবেন কোথায়? এই যে এখানে ভাই। আচ্ছা এটা কিন্তু আপনারা গ্যাসের চুলায় ভাজতে পারবেন, সব জায়গায় ভাজতে পারবেন। ভাই কিন্তু ডিপ ফ্রায়ার দেখাচ্ছে। বিসমিল্লাহ করে দিব ভাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে দেখেন এই যে একদমই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন কত সহজে হয়ে যাচ্ছে। ওয়াও। আচ্ছা এই ফ্রেঞ্চ ফ্রাই হইতে আমার মনে হচ্ছে 30 সেকেন্ডের বেশি লাগবে না। দেখেন খুবই চমৎকার। আচ্ছা তাইলে হচ্ছে আমরা কেটলিটা দেখলাম, দেখেন কত সুন্দর। সবচেয়ে বড় কথা হলো দর্শক, যে একটা কেটলি যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু চা কফিটাতে কিন্তু আপনারা অনায়াসে করতেই পারবেন। তারপরে বাচ্চাদের দুধ বানানোর জন্য আপনারা পানি গরম করেন, সেটা তো করতেই পারবেন। পাশাপাশি যদি আলু সিদ্ধ করতে চান, আলু সিদ্ধ করতে পারবেন কেটলির মধ্যে। তারপরে ডিম আছে, ভাই কিন্তু ডিমগুলো সিদ্ধ করেই দেখাচ্ছে আপনাদেরকে। আর এখানে দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজে হচ্ছে। ওয়াও চমৎকার। আর আরেকটা জিনিস আমি একটু দেখাই, এটার মধ্যে দুইটা ব্লেড। হ্যাঁ দুইটা ব্লেড। এই দুইটা ব্লেডের কাজ হলো এটা এখান থেকে খুলবেন। হ্যাঁ খুলে যদি আপনি মনে করেন হলো একটু মোটা ফ্রেঞ্চ ফ্রাইটা একটু মোটা ভাজবেন, হ্যাঁ তাহলে সেটা
এটা যেমন মানে একটু চিকন আপনার ব্লেড, ব্লেডটা আছে, একটু একটু হয়তো শক্তি একটু বেশি লাগে, ব্লেডটা দুইটা আছে। হ্যাঁ দুইটা ব্লেড। আর এটা দিয়ে দেখেন জাস্ট একটু চাপ দিবেন, এই যে ও রে, মাত্র। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক চাপে হয়ে গেল। এক চাপেই, আচ্ছা আচ্ছা, এক চাপেই ক্লিয়ার। দেখেন দেখছেন এটা কিন্তু একটু মোটা। এটা একটু মোটা, আচ্ছা, যার যেটা পছন্দ। অনেকে মোটা ফ্রেঞ্চ ফ্রাইটা পছন্দ করে যে একটু ইয়ে হবে, হ্যাঁ, আর কেউ একটু মসমসা খাইতে চান যে অনেকে নরমটা পছন্দ করে, হ্যাঁ, আবার একটু অনেকে শক্তটা পছন্দ করে যে না মসমসা হইতে হবে। ওকে। চিকন না হলে কিন্তু মসমসা হবে না। আচ্ছা, ঠিক আছে, আমরা পানিটা আবার একটু দেখাই। জি এই পানি তো দেখেন। এগুলো বন্ধ হয়ে গেছে, কারণ হলো Automatic? গরম তো অনেক আগে হয়ে গেছে। অটোমেটিক বন্ধ হয়? হ্যাঁ অটোমেটিক, অটোই তো বন্ধ হবে। আচ্ছা আচ্ছা, আপনার তো রিস্ক নাই, এগুলা সম্পূর্ণ ও, রিস্ক ফ্রি। আচ্ছা, পানি গরম হয়, 100% পানি গরম হলে অটোমেটিক বন্ধ? একদম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, কারণ আচ্ছা। আপনার এটা চিন্তা করতে হবে না যে আমার মনে হয় যে এটা পড়ে আছে, অনেক ইলেকট্রিসিটি বিল চলে আসলো নাকি, বা কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানলাম না। আচ্ছা, সেটার জন্য এটা ওয়াট কত ভাই? এটার ওয়াট তো একেবারেই বেশি না, তারপরেও এই যে হুম, এটা হলো 1500 ওয়াট, মাত্র 1500 ওয়াট? মাত্র 1500 ওয়াট। ধরেন যে এই 1500 ওয়াট পানি গরম করতে লাগতেছে 10 সেকেন্ড, জি তাহলে সারা মাস যদি আপনি 3 বেলাও পানি গরম করেন, জি 1 মিনিট করে, জি তারপরেও অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে আমি বলতে পারি জি। যে আপনার সারা মাসে 1 মাস ইউজ করলেও আপনার 100 টাকার বেশি বিল আসবে না। না তার মানে তাহলে আমি তো বুঝতেছি না যে আসলে গিজারে কি দরকার। না, গিজার গিজার তো হলো অনেকে বাড়তি জায়গা, বাড়তি পেরেশানি, বাড়তি অনেক ইয়ে নিতে হয়, এত প্যারা নেওয়ার দরকারই নেই। না, যেহেতু না, আপনি না। ইনস্ট্যান্টই সমাধান পাচ্ছেন, পাচ্ছেন। গোসলের সমাধান, অজুর সমাধান, তারপরে দিয়ে হইলো ডিম সিদ্ধ, অনেক সময় দেখা যায় রং চা খাওয়ার সিদ্ধ, সবাই মিলে বসছেন, গিজার ছাড়বেন, এরপরে পানিটা গরম হবে, তারপরে খাবেন, হ্যাঁ। এত ওয়েট করতে হবে না। মাত্র হবে না। 30 সেকেন্ড বসছেন, পাশে একটু পানি রাখবেন, যখন আপনার দরকার ঠিক একটু টিপ দিবেন, হয়ে গেছে। টিপ দিতে সময় আর কাপ রেডি করতে আপনার পানি গরম হয়ে গেছে ব্যাস। আচ্ছা, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে লাইভে দেখালাম যে জি। পানিটা গরম করতে সময় লাগে মাত্র মাত্র কয় মিনিট, মানে 10 সেকেন্ড। হ্যাঁ, মাত্র জি। 10 সেকেন্ড সময় লাগতেছে 2 লিটার পানি গরম করতে। তাইলে জি। আপনারা ক্যালকুলেশন করেন যে 60 সেকেন্ডে হচ্ছে 12 লিটার পানি। 1 মিনিটের মধ্যে আপনি 12 লিটার পর্যন্ত পানি আপনারা গরম করতে পারবেন। ঠিক আছে? জি। তো 12 লিটার পানি দিয়ে মানে অনায়াসে আপনার মানুষ গোসল করতে পারে। জি। ওটার সাথে ঠান্ডা পানি মিশিয়ে 30-40 লিটার পানি মিলে গোসল শেষ। জি। আবার অজু করবেন, 10 সেকেন্ডে পানি গরম করবেন, 2 লিটার 3 লিটার পানির সাথে মিশাবেন, অজু শেষ। জি। ওয়াও, খুবই চমৎকার ভাই। আচ্ছা, এর এখন- পাশাপাশি হ্যাঁ, আরেকটু জিনিস আমি যোগ করতে যাচ্ছি। অবশ্যই অবশ্যই এই ফ্রেঞ্চ ফ্রাইটা তো দেখালাম, অনেকেই দেখছেন, সবাই দেখছেন, ঠিক দেখছেন আছে, যে কত সহজে, খুবই সহজে, খুবই সুন্দর যে ফ্রেঞ্চ ফ্রাই গুলো যে হয় সেটা তো আমরা দেখাইছি। তারপর আমি আবার চিকনটা দিয়ে আবার একটু করে দেখাই। অবশ্যই অবশ্যই। ঠিক আছে, আচ্ছা, যদি আলুর সাইজ ছোট হয় তাহলে আপনার করতে সুবিধা, তাহলে সুন্দর হবে আর ইয়েটা। আর যদি আরো লম্বা হয় আরো বেশি সুন্দর, লম্বা লম্বা ইয়েটা ঠিক আছে। হবে। এই দেখেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু এই যে, সবারই just- পছন্দ। জি। ওকে। আর দর্শক কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে আচ্ছা, এটা দিলাম। জাস্ট দিলাম, এই যে আচ্ছা, মানে প্রেসার দিতে হবে আর কি। একটু প্রেসার দিতে হবে ভাই, আচ্ছা। কারণ এটা চিকন তো। ইমন ভাই তো অনেক দূরে, এই হ্যাঁ, কারণে- আমার ফুল ইয়াটা আমি দিতে পারতেছি হ্যাঁ, না, মানে যার জন্য। শক্তি দিয়ে একটু দিতে পারতেছেন ঠিক আর আছে। কি। হ্যাঁ, আচ্ছা, দেখেন এই এই যে, যে, কেসের ওয়াও। মধ্যে। তবে ভাই এই যে আমার দেখেন। আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু দেখেন চরম না ভাই, চরম চরম। দেখেন একটা সাইজের, একটা সাইজের, কোনো Wow. ধরনের কোনো ঝামেলা নাই। কত চমৎকার দেখেন, একটা একটা একবারে। আচ্ছা, যারা মোটা চান মোটা, যারা আচ্ছা, চিকন চান এই- চিকন, যারা দুই ভাবে আছে। আলু কাটা তেলে ভাজলেই ফ্রেঞ্চ ফ্রাই হয়, আর এটা যে দাম রে ভাই রেস্টুরেন্টে, হ্যাঁ। বাসায় করে খাবেন। হ্যাঁ। এই দেখেন অলরেডি কালার চলে আসছে, ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন এটা উল্টানোর প্রয়োজন, একটু ঝাঁকি দেন। না, ঝাঁকি দেওয়ার দরকার নেই, এটা হয়ে যাচ্ছে, এমনি হবে, সমানভাবে হয়ে যাবে, এমনি হবে না? সমানভাবে হয়ে আচ্ছা যাবে, আচ্ছা, হ্যাঁ, আমরা সমানভাবে হওয়া হয়ে পর্যন্ত দেখাবো কালারটা আসার পরে। জি। দর্শক, তো ভাই আমরা চলে আসি হচ্ছে যে 10 সেকেন্ডে পানি গরম হওয়ার যে কেটলি, যাবে। জি। দাম কি ভাই অনেক বেশি নাকি? না না, একেবারে খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর দ্বিতীয়ত হলো, যদি বাসায় বয়স্ক মানুষ বা অথবা যে অনেক সময় দেখা যায় করে রাখছেন পাশে, অনেক সময় অনেক গভীর রাতে, হ্যাঁ, তো আসলে কেতলি ওনারা চালাইতে পারেন না, পাশে যদি একটা কেতলি ফ্লাক্স রেখে দেন। ফ্লাক্স? জি। ও, এখানে ফ্লাক্সও আছে? জি, একটা ফ্লাক্স রাখছি এই জন্য হ্যাঁ। যে অনেক সময় বয়স্ক বা বাচ্চাদের জন্য সব সময় তো আর ওই দূরে যাওয়া যায় না, না। একটু ডেলে ঘুমের ইয়াতে থেকে দেখা যায় ডেলে নিলেন। আচ্ছা, মানে হচ্ছে যে আপনার কেটলিতে তো আর 24 ঘন্টা পানি গরম থাকবে না, না, এটা তো ইনস্ট্যান্ট গরম হবে। হ্যাঁ, ইনস্ট্যান্ট। আর যদি আপনার বৃদ্ধ মা বাবার জন্য সারা রাত পানি গরম রাখতে চান, 24 ঘন্টা গরমের গ্যারান্টি, তাহলে একবার পানি গরম করে রেখে দিবেন, 24 ঘন্টায় পানি গরম থাকবে।
জি ওয়াও, চমৎকার। আচ্ছা তাইলে ভাই এটা দাম দরগুলা কি আমরা বলে দেবো? জি অবশ্যই আচ্ছা বলে দিচ্ছি। আপনার ফ্রেঞ্চ ফ্রাই কি পুরা গেল? ফ্রেঞ্চ ফ্রাইটা একটু দেখাবো? হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, দেখেন এই যে এখন দেখেন আপনারা যে কালারটা আসছে কি চমৎকার কালার, ও রে ভাই খুবই চমৎকার হয়েছে। না তবে ইমন ভাইয়ের ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু পছন্দ হয়েছে আমার, খুবই পারফেক্টলি ইমন ভাই করে দেখাইছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো। দেখেন যারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার খুঁজছেন, হ্যাঁ যে সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই হবে এমন একটা মেশিন আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু দেখেন এই যে কতটা চমৎকার দুইটা ব্লেড সহকারে ফ্রেঞ্চ ফ্রাই কাটার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ভাই আমরা ফ্রেঞ্চ ফ্রাই কাটার বলে দেই প্রাইসটা। ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা দাম মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি, একদম ফ্রি। মানে 500 টাকা হলেই হচ্ছে আপনার এই মেশিনটা নিতে পারবে, তাই তো? জি। আর এর ভাই সাথে দুইটা ব্লেড থাকবে, দুইটা ব্লেড থাকবে, আর এটা একটা কেস থাকবে যেন আলুটা কাটার পরে এটার মধ্যেই পড়বে। এটার মধ্যেই পড়বে, জি এটার বাইরে আর পড়বে না, বাইরে আর পড়বে না। আচ্ছা আচ্ছা। আর এটা হলো চাপ দেওয়ার এটা যন্ত্র। এটা কিসের জন্য? এটা হলো ব্রাশ। এই ব্রাশটা হলো এখানে যদি মনে করেন হলো কোনো ধরনের লেগে থাকে তাহলে সেটারে দ্রুত সরাই দেওয়া, চিরুনি আর কি। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার। ওকে তাহলে হচ্ছে মাত্র এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ইস্পাতের যে ওই যে অ্যান্টি কাটারের যে ব্লেডগুলো, এগুলো সেগুলা খুবই ভালো কোয়ালিটি, আর প্রত্যেকটা একটা সুন্দর একটা বক্সে থাকবে। আচ্ছা চমৎকার একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই মেশিনটা। মাত্র হচ্ছে কত? 500 টাকা। 500 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। জি ওকে। আর হচ্ছে ভাই যে 10 সেকেন্ডে যে পানি গরম করার কেটলিগুলা, জি এগুলোর প্রাইসটা কোনটা কি রকম? এটার হলো তিনটা কালার। তিনটা কালার হবে, যেমন হলো এই বক্সের মধ্যে আমি দেখাই। আচ্ছা এই যে বক্সের মধ্যেই থাকে তিনটা কালার, তিনটা কালারে আমাদের কাছে अवेलेबल আছে ইনশাআল্লাহ। এরকম একটা প্যাকেটের মধ্যে যাবে। জি আচ্ছা একটা থাকবে রেড কালার, একটা থাকবে হচ্ছে আপনার এটা কি কি কালার বলে এটা, নীল আকাশী কালার, আর একটা থাকবে এরকম ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ ক্রিম কালার। আচ্ছা তাহলে তিনটা কালারের হবে, ক্যাপাসিটি হবে 2 লিটার। 2 লিটার। আচ্ছা তো ভাই কোনটার কি রকম প্রাইস? তিনটার প্রাইস সেম, মাত্র 1250 টাকা। মাত্র 1250? মাত্র 1250। আর 200 টাকা ডেলিভারি চার্জ? না তাহলে ভাই ফ্রি করে দিলাম ভাই। ও ভাই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ? তাইলে তো প্রোডাক্ট নাই। কারণ কি ডেলিভারি চার্জ 200 টাকায় অনেক আসলে মানুষ মনে করে যে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে আবার, তার মানে ডেলিভারি চার্জ। যারা এখন কিনবেন অবশ্যই জিতবেন, কারণ শীতের শুরু তো এখন দেখা যায় প্রোডাক্টও অ্যাভেলেবেল, যেমন কালার সুন্দর পাবেন, মিলামিল পাবেন, দ্বিতীয়ত হলো জিনিসের গুণগত মানগুলোও পাবেন, গ্যারান্টি সহ পাবেন প্রত্যেকটা। এগুলোতে যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, অনেকে দেখা যায় চিন্তা করবে যে এটা ওয়ারেন্টি গ্যারান্টি আসেনি না, শাটার গ্যারান্টি বিক্রি করেই শেষ। না, এটার প্রত্যেকটা মালে 3 বছর করে ওয়ারেন্টি থাকবে। 3 বছর ওয়ারেন্টি থাকবে, দিবেন তো? অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আজকে এই প্রতিষ্ঠান তো আজকের না ভাই। না না আচ্ছা ঠিক আছে, আজকের না। ওকে তাহলে ভাই এটা তো বললেন, আমরা তো বললাম না যে আমরা দেখাইলাম কাজ কাম। হ্যাঁ জি। এখন নাম পরিচয় নাই? অবশ্যই পরিচয় আছে। নাম পরিচয় আছে তো? অবশ্যই আছে। কি ব্র্যান্ডের? এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ড। প্রেস্টিজ ব্র্যান্ড? জি প্রেস্টিজ ব্র্যান্ড তো ভালো ব্র্যান্ড, অবশ্যই প্রেস্টিজ। এই যে দেখেন আপনারা একদমই প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, ভালো একটা ব্র্যান্ড। লিটার হলো 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু 85% এনার্জি সেভিং লেখা আছে। জি জি 85% এনার্জি সেভিং। জি মানে এটাতে কেন নেবেন? এই জন্যই তো বললাম আমরা যে কেন জোর করে বলতে পারি যে সারা মাস চালাইলে মাত্র 100 টাকা বিল আসবে। 100 টাকা বিল আসবে। কেন আসবে? এর কারণটাই হলো এটা 100% এই যে 85% যে এনার্জি সেভিংস, ওকে, যার জন্য এটা নেবেন। আচ্ছা ভাই তাহলে আমরা কিছু এখানে ফ্লাক্সও দেখাইছিলাম, তাহলে ফ্লাক্সগুলোর দাম দর বলে দেই, জানাই দেই দর্শকদের। জি অবশ্যই, এগুলো তাহলে আমরা বলে দেই। এটার মধ্যে যেমন হলো একদম মিনি সাইজ, যারা যাচ্ছেন অফিসে বা ইয়েতে দোকানপাট, মেস, ব্যাচেলর যারা আছেন। জি কয় লিটার এটা? এটা হলো 1 লিটার। 1 লিটার? জি জি। ব্র্যান্ডটা বলবেন? এটা নিয়ামা ব্র্যান্ড। নিয়ামা 1 লিটার? জি 1 লিটার। এটার প্রাইস? এটার প্রাইস পড়বে হলো, এগুলো প্রত্যেকটাই তো দাম তো অনেক, কিন্তু রাখবো তো একদম মিনিমাম। বলেন কত? এটার দাম পড়বে হলো 1150 টাকা। 1100? জি, অনেক কোয়ালিটি ফুল। এটা হলো, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি? সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা তারপর বড়গুলা ভাই? জি এই দেখেন, দেখা যাচ্ছে ডিজাইন আলাদা আছে। জি জি এই যে যদি কারো কেউ একটু কম বাজেটের চান তাহলে এগুলো নিতে পারেন। এটার মধ্যে দুইটা সাইজ আছে। একটা হলো আপনার 2.5 লিটার, আর একটা আছে 1.8 লিটার। ঠিক আছে, এটার দাম পড়বে হলো মাত্র 1000 টাকা। 1000 টাকা? 1000 টাকা। আর এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ এই লাইভের উপলক্ষে ইনশাআল্লাহ। ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর এই যে টাওয়ারের মতো একটা আছে, এগুলো হলো সবগুলো হলো ফ্লাক্স। তিনটা মডেল। সরি, এটা হলো এটার ক্যাপাসিটি হলো আপনার
1.7 1.7 জি 1.7 মানে 2 লিটারে কিছু কম, একটু কম, সামান্য আচ্ছা, একটু কম। ওকে। আর এগুলো আছে 1 এগুলোর মধ্যে লিটার করে। পানি কতক্ষণ গরম থাকবে? পানি থাকবে 24 ঘন্টা। শিওর তো? একদম 24 ঘন্টা। আজকে পানি রাখবেন, কালকে না থাকলে একদম কি বলবো, অনলাইন সার্চ সহ যেহেতু আমরা ফ্রি পাঠাবো, আবার আমাকে ব্যাক করে দিবেন যে ভাই এটা নিয়ে যান, ইনশাআল্লাহ আমি দিয়ে দেব। তার মানে কনফিডেন্স আছে 100% আছে। 24 ঘন্টায় থাকবে গরম? অবশ্যই থাকবে, আচ্ছা, অবশ্যই থাকবে। বাহ, আর এটা বাহ। সিস্টেমটা হলো হ্যাঁ। আপনি পুরোটা খুলতে হবে না, অন অফ, ও অন অফ। মানে ঢাকনা পুরোটা খুলতে হবে না? না না না, খুলতে হবে না। এখান থেকে অন অফ অন করেই পানিটা নেওয়া যাবে? জি অবশ্যই নেওয়া ওয়াও, যাবে। চমৎকার। আচ্ছা ভাই, তাহলে এটার দাম কত? এটার দাম পড়বে হলো আপনার 1100 টাকা। 1100 টাকা? সম্পূর্ণ এসএস বডি, আচ্ছা, ঠিক আছে, ওকে। সম্পূর্ণ এসএস এর বডি। আর ভিতরের পারদ দেওয়া আছে। আচ্ছা দেখি, ওই যে দেখেন ভেতরে পারদ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাইলে হচ্ছে 1100 টাকা। জি, এটা 1100 ডেলিভারি চার্জ একদম ফ্রি? একদম ফ্রি থাকবে। ওকে, তাহলে ভাই আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেখাই। ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে কাটারের দামটা তো 500 টাকা বলছেন। জি। এখন অনেকেই চাবে যেটার মধ্যে আপনি ভাজি করলেন, যে আমরা চুলার ঝামেলায় যাব না, আমরা এই ডিপ ফ্রায়ারে ভাজি করব। জি। আপনি যেরকম করছেন এরকম, ওরে চমৎকার হয়েছে আসলে, দেখছেন? খুবই চমৎকার হয়েছে। তাহলে এই ডিপ ফ্রায়ারের দামটা যারা কালারটা দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কালারটা আলাদা নিবে তারা কত নিতে পারবে? শুধু ডিপ ফায়ারটা, হ্যাঁ, ডিপ ফায়ারটার দাম পড়বে হলো আপনার 3550 টাকা। 3550 টাকা, জি। আর সম্পূর্ণ ডেলিভারি সিস্টেম সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে হ্যাঁ, এই দুইটা মিলেও যদি কেউ নিতে চান, তাও ওই যে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে না, তাও ফ্রি থাকবে। আচ্ছা, আরেকটা রিকোয়েস্ট রাখতে হবে ইমন ভাই। তবে হ্যাঁ, যারা দুইটা নেবেন একসঙ্গে, তাদের জন্য এই টংটা একদম ফ্রি থাকবে। চিমটাটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে। জি। আচ্ছা, যারা ভাই, আমার একটা রিকোয়েস্ট রাখতে হবে, জি। যারা হচ্ছে চাই যে না আমাদের একটা ফ্লাক্সও লাগবে, জি, একটা হচ্ছে কেটলি লাগবে, জি, আবার এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার যেটা, জি, এটাও লাগবে, আবার হচ্ছে আপনার ডিপ ফ্রায়ারও লাগবে, জি। এই চারটা যারা একসাথে নিতে চায় তাদের জন্য একটু ছাড় দিতে হবে ভাই। আচ্ছা, তাদের জন্য টোটালি কত আসে এখন একটু দেখাবেন আমাদের? জি অবশ্যই দেখাবো। আচ্ছা, দেখেন দর্শক, আপনাদের জন্য কিন্তু দামাদামি করতেছি আমি। এখন দেখি ইমন ভাই কতটুকু করে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হলো আপনার 3550 টাকা। হ্যাঁ। আর এটা হলো 500 টাকা। 500 টাকা। আর এটা হলো আপনার 1100 টাকা ফ্লাক্স। হ্যাঁ। আর এটা হলো 1250 টাকা। 1250 টাকা, যে কোনো কালারটা নেন? ঠিক আছে, যে কোনো কালার নেন। আচ্ছা, দাম আসতেছে কত চারটা মিলে? আচ্ছা, চারটা মিলে আসছে 6400 টাকা। 6400? জি। এখন ডেলিভারি চার্জ তো এর মধ্যে ফ্রি আছে? ফ্রি আছে, জি। এখন একটু অনার করেন। কি করতাম বলেন, আপনি বলেন। আপনি কত আসছে দাম? 6400। এখন 400 100 টাকা কমাই দেই। 400 টাকা মাইনাস করা যায় না? দেখেন যদি সই করা যায়, আর না করা গেলে জোরে কিছু নাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করে দিলাম জান। না, লাভ হয়েছে তো আবার? জি ইনশাআল্লাহ, যা হবে আলহামদুলিল্লাহ। নাকি রাগ করলেন? না না, ঠিক আছে। আমি কিন্তু কাস্টমারের পক্ষে। আচ্ছা, ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে আপনারা মাত্র 6000 টাকা হলেই কিন্তু একটা ফ্লাক্স, হ্যাঁ, একটা হচ্ছে কেটলি, একটা হচ্ছে ডিপ ফ্রায়ার, আর একটা হচ্ছে দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার এই মেশিন, এই সম্পূর্ণ সেটটা প্যাকেজটা নিতে পারবেন মাত্র 6000 টাকা হলে। আর যারা আলাদা আলাদা নিতে চান তারা তো নিতে পারবেনই, দামগুলো তো ইমন ভাই বলেই দিছে। জি। তো ইমন ভাই, আজকে তাহলে শেষ করে দিব, ঠিকানাটা দেখাই। জি অবশ্যই। আর ঢাকার বাইরে থেকে নিলে আপনাদের কাছে কিভাবে নিবে? ঢাকার বাইরে যারা নেবেন, স্ক্রিনশট দিবেন যে প্রোডাক্টটা আমি চাই, হ্যাঁ, তাহলেই হবে। আর এরপরে হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। 200 টাকা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে প্রোডাক্ট আপনার গন্তব্যে চলে যাবে ইনশাআল্লাহ। ওকে। আর যারা হচ্ছে ঢাকার ভেতরে থেকে আসবেন, আমি ঠিকানা একটু বলে দেই। এটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, এটা শপ নাম্বার হচ্ছে 7980 নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোতলায় 14 নাম্বার গলি। 14 নাম্বার গলি নাম্বারটা 14, এটা অবশ্যই মনে রাখবেন, নিউ সুপার মার্কেটের দোতলায়, তাহলে আমাদেরকে ইনশাআল্লাহ পাবেন। আচ্ছা, ওকে। আর লাইভের শেষ মুহূর্তে দর্শক এখনো 400-র উপরে মানুষ আমাদের সাথে আছে, তাদের উদ্দেশ্যে বলবো, ইমন ভাই কিন্তু এই লাইভের জগতে ফার্স্ট, হ্যাঁ, উনি কিন্তু অতটা এক্সপার্ট না, সেটা বলে দিচ্ছি, হ্যাঁ। তারপর ওনার কাছে কেনাকাটা করবেন, খুবই জেন্টলম্যান, খুবই ভদ্র মানুষ, হ্যাঁ, ইমন ভাই আমার খুব পছন্দের মানুষ। আপনারা কেনাকাটা করবেন, আশা করি আপনারা মানে 2 নাম্বার কিছু পাবেন না। ঠিক আছে, ওকে ইমন ভাই, তাহলে শেষ করে দিব। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, এবং পরবর্তীতে আরেকটা লাইভে আসছি, সেই লাইভটা দেখার আমন্ত্রণ নিয়ে বিদায় নিচ্ছি আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ। জি, আল্লাহ হাফেজ ভাই।